ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মিলন দ্য এক্সপ্লোরার। আজকে এক্সপ্লোর করব ডিসেম্বরের ট্যুর নিয়ে। ডিসেম্বরের 1 তারিখে ট্যুরটা আছে, সেটা হয়তো বা 2-3 দিন আগে পরে হতে পারে, কারণ বেশ কয়েকজন ফ্যামিলি আছে, তারা বলছে যে তারা যাবে, বাচ্চা কাচ্চার পরীক্ষা শেষ হলে তাদেরকে নিয়ে যাবে। কাজে হয়তো বা 3-4 দিন পিছাতে পারি, এটা মাথায় রাখবেন। অর্থাৎ প্রথম সপ্তাহে যাচ্ছি, এটা নিশ্চিত, আল্লাহ যদি রহম করে ইনশাল্লাহ। আর আমি যাচ্ছি ডিসেম্বরের লাস্ট সপ্তাহে, ডিসেম্বরের 29 তারিখ যেতে চেয়েছিলাম, কিন্তু সেটা আরও 3 দিন আগাতে হবে, কারণ আমাদের ঢাকা থেকে সোমবার ট্রেন ছাড়ে। 26 তারিখ হচ্ছে সোমবার, অথবা বৃহস্পতিবার 29 তারিখ। আমাদের দুজনের ভিসার মেয়াদ আছে 3 তারিখ আর 4 তারিখ, একজনের 3 তারিখ একজনের 4 তারিখ জানুয়ারির। কাজেই আমরা এটা 26 তারিখে যাব পরিকল্পনা করেছি, অর্থাৎ 3 দিন এগিয়ে নিয়ে আসছি। আর 3 দিন এগিয়ে নিয়ে এসে সেটা আমরা 26 তারিখে ফাইনাল করছি ইনশাল্লাহ। সেটার চেঞ্জ হওয়ার সুযোগ দেখছি না আপাতত। যদি আরও অনেকে, যেহেতু আপনাদেরকে নিয়ে যাব, আপনারা যদি এটা আপনাদের সুবিধা অসুবিধার একটা বিষয় থাকে, সেই অনুযায়ী আমাদের যাওয়ার একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করছি। যারা যেতে যাচ্ছেন, বেশ কিছু মানুষ প্রথম এবং দ্বিতীয় 2 ট্যুরেই কনফার্ম করেছেন, কিন্তু আমি যেটা বলছি সেটা হচ্ছে যে আমরা যেহেতু ট্রেনে যাব, ট্রেনে গেলে আপনি যখন ট্রেনের টিকিট কাটতে যাবেন অন্তত 1 মাস আগে, তখন কিন্তু যদি 26 তারিখে টিকিট যাই, টিকিটটা অন্তত 1 মাস আগে যদি কাটি, তাহলে আমার টিকিট কাটার সময় অবশ্যই ভিসা থাকতে হবে, এবং এই পথে ভিসা থাকতে হবে, এই রোড দিয়ে ভিসা থাকতে হবে। তাহলে কিন্তু আপনি সেখানে টিকিট কাটতে পারবেন, তা নাহলে কিন্তু এই মিতালি এক্সপ্রেসের টিকিট কাটা যাবে না। তাহলে বিষয়টা কী দাঁড়াচ্ছে, যদি 1 মাস আগে আপনাদের টিকিট কাটতে হয়, তাহলে আরও 4-5 দিন আমাকে গুছাতে হবে। আপনারা যারা কনফার্ম করবেন, মানে বুকিং মানি দিয়ে কনফার্ম করবেন, কাজেই 1 মাস 5 থেকে 7 দিন সময় আমার হাতে লাগবে। এই কারণে বলছি যে যারা ডিসেম্বরের 26 তারিখে যাবেন, এবং যারা ভাবছেন যে আপনারা নভেম্বরের 15 বা 20 তারিখে ভিসা করতে দিবেন, আবেদন করবেন, তাহলে কিন্তু সেটা মিস হয়ে যাবে। আমি আবারও বলছি, যারা আমার সাথে ট্রেনে যেতে যাচ্ছেন, তারা ডিসেম্বরের 26 তারিখে যাওয়ার পরিকল্পনা করছেন, তারা অবশ্যই 2-4-5 দিনের মধ্যেই ভিসার আবেদন করে ফেলবেন। তা না হলে ভিসা যদি সময় মতো আপনারা না পান, তাহলে কিন্তু টিকিট কাটতে পারবে না। টিকিট যদি সময় মতো কাটা না যায়, তাহলে ডিসেম্বরের 26 তারিখে আমরা যেতে পারবো না, অর্থাৎ 1 মাস আগে অন্তত টিকিট কাটবো। অনেকেই আমাকে বলছে যে ভাই, মিতালি এক্সপ্রেস অ্যাভেলেবেল খালি থাকে, কিন্তু আমার বিষয় হচ্ছে এই যেহেতু তখন নববর্ষে প্রচুর চাপ পড়বে, অনেক লোকই ছুটিভাবে যাবে, অনেক লোকের নববর্ষ আছে, সেখানে সময়টা অতিবাহিত করবে। তার জন্য তারা অ্যাডভান্স টিকিট কেটে রাখবে। যারাই চিন্তা করবে যে তখন খালি যাবে, তারা কিন্তু সময় মতো টিকিট পাবে না, এটা মাথায় রাখবেন। অনেকেই মিস করবে। কাজেই সব কিছু আগে যদি চিন্তা ভাবনা না করেন, পরবর্তীতে করলে কিন্তু সেটা মিস হয়ে যাবে। আর ডিসেম্বরের প্রথম সপ্তাহে যেটা আমাকে বেশ কয়েকজন কনফার্ম করেছে, বাকি যারা আছেন আশা করি কনফার্ম করবেন, কারণ আমাদের এখানে গুছানোর বিষয় থাকে। আর যারা বলছেন যে বরফের বিষয়টা কি, বরফ ভাই ইনশাল্লাহ 100% বরফ পাবেন। বরফের কারণে অনেক জায়গা হয়তো বা যাওয়াই মুশকিল হয়ে যাবে, এমন বরফ থাকে। কাজে বরফ নিয়ে কোনো টেনশনের কিছু নেই। আমার ভিডিও ছিলই যে আমরা ডিসেম্বরে যেহেতু এক্সপ্লোর করব এই সিকিমের বিষয়টা। আর নভেম্বরের যদি আমার ভিসাটা দ্রুত পেয়ে যায়, নভেম্বরের লাস্টের দিকে আমার একটা প্ল্যান আছে যে দার্জিলিং অথবা মেঘালয় ঘুরে আসবো, যেটা লোকজন বেশি হয় সেখানে যাব। আমার 8 থেকে 9 জন লোক হলেই চলে যাব, আমি একজন 10 জন, এটা মাথায় রাখবেন। এটা দার্জিলিং যাই অথবা মেঘালয় যাই, 3 দিনের ট্যুর, 3 দিন 4 রাতের ট্যুর দিব। আমার তথ্যটা এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেয়ার দিন বাকিরা যেন জানতে পারে। আল্লাহ হাফেজ।